চাল ধোয়া জল ফেলে না দিয়ে যদি এইভাবে মাথায় ব্যবহার করে দেখো, চুলের গোড়ায় চাল ধোয়া জল এইভাবে লাগালে চুল একদম রকেটের গতিতে দ্রুত লম্বা, ঘন আর কালো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই চাল ধোয়া জল যদি এইভাবে ব্যবহার করতে পারো, মাত্র 3 বার ব্যবহারেই দেখবে চুল লম্বা, ঘন আর সুন্দর হয়ে গেছে। চুল দ্বিগুণ গতিতে বুস্ট হবে। রান্নাঘরে থাকা এই উপাদান মাত্র 3 দিন মেখে নাও, চুল আর ঝরবে না, পাতলা চুল ঘন হবে, চুল হবে দ্বিগুণ গতিতে লম্বা। বাস এই উপাদানটা চুলে মেখে ফেলো, তাহলেই চুলে হবে জাদু। বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবেসে থাকি, ফলে দারুণ সুন্দর শাইন থাকবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। কারণ বন্ধুরা, যখনই চুল আঁচড়ায় গোছা গোছা চুল পড়ে যায়, ফলে মাথা পুরো ফাঁকা হয়ে যায়। এটা দেখতে কিন্তু প্রচণ্ড খারাপ লাগে। যেমন মাথায় খুশকি, উকুন, অ্যালোপেশিয়া বা চুলের গোড়া ভিজে থাকলে চুল উঠে যায়। অতিরিক্ত ঘাম, রোদ্দুরের ফলে চুলের গোড়া আলগা হয়ে ওঠে, ফলে কিন্তু আমাদের চুল পড়ে যায়। তো এই ভিজিয়ে রাখা চালের জল মাত্র 3 দিন মাখলে চুল রকেটের গতিতে বাড়তে আরম্ভ করে। এই যে চাল ধোয়া জলের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। চাল ধোয়া জল যেমন ত্বকের জন্য অনেক ভালো হয়, ত্বকে লাগালে যেমন বয়সের ছোপ কমায়, দাগ ছোপ কমাতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করে, ফর্সা করে দেয় আমাদের ত্বক। তো একভাবে চাল ধোয়া জল যদি চুলের গোড়ায় ব্যবহার করা যায়, তাহলে সেই চুল অনেক দ্রুত লম্বা হয়, ঘন, কালো আর সুন্দর হয়, চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়ায় পুষ্টি যোগায়, যার ফলে চুল কিন্তু হেলদি হয় আর চুল আস্তে আস্তে লম্বা আর ঘন হতে শুরু করে। তাই চাল ধোয়া জল না ফেলে দিয়ে যদি এইভাবে একটা বাটির মধ্যে নিয়ে নাও আর সপ্তাহে 3 দিন এইভাবে মাখতে পারো, যেভাবে আমি দেখিয়ে দেব। তো দেখো, চাল ধোয়া জল একটা বাটিতে নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি আধ কাপ মতো চাল নিয়েছি, আর সেটা একটা বাটির মধ্যে জল দিয়ে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার পরের দিন সকালে কিন্তু এটা আমরা ব্যবহার করব। বা একটা বাটির মধ্যে ভিজিয়ে যাই হোক একটা চাপা দিয়ে সারা রাতের জন্য ছেড়ে দেবে নর্মাল রুম টেম্পারেচারে। জলটা এই বাটিতে নিয়ে তার মধ্যে চাল দিয়ে 4 থেকে 5 চামচ মতো কিংবা 1 কাপ মতো চাল দিয়ে সেটা ভালো করে ভিজিয়ে রেখে দাও। 1 দিন ধরে রেখে দিলে এই গাঁজানো চালের জলে কিন্তু অ্যামিনো অ্যাসিড অনেক বেশি বেড়ে যায়, ভিটামিন এবং ইনোসিটলের মাত্রা অনেক বেশি বেড়ে যায়, যা চুলের গোড়ায় লাগালে চুলকে শক্তিশালী করে, উজ্জ্বলতা বাড়ায়, চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। এই চাল 12 থেকে 24 ঘন্টার ঘরে স্বাভাবিক মাত্রায় ভিজিয়ে রাখলে এর মধ্যে থাকা পুষ্টিগুণ চুলকে খুব দ্রুত লম্বা করে। আর এবার বন্ধুরা দেখো, আমি চালের জলটা একটা চামচে করে 4 থেকে 5 চামচ একটা বাটিতে নিয়ে নিতে হবে। তো দেখো, আমি 4 থেকে 5 চামচ নিয়ে নিচ্ছি। এর মধ্যে দেব অ্যালোভেরা জেল। তো বন্ধুরা, একটা অ্যালোভেরা পাতাকে 2 ধার বরাবর এভাবে ছুরি দিয়ে কেটে নেবে। তারপর এইভাবে করে কেটে খুব সুন্দরভাবে জেলটা বার করলে কিন্তু খুব সুন্দরভাবে জেলটা বেরিয়ে আসবে। চুল লম্বা করার জন্য অ্যালোভেরা জেল কিন্তু অত্যন্ত কার্যকারী একটা উপাদান। তো এই অ্যালোভেরা মাথার ত্বকের মৃত কোষ দূর করে, চুলের হাইড্রেশনের মাত্রা বাড়িয়ে দেয়। অ্যালোভেরাতে থাকে প্রোটিওলাইটিক এনজাইম, যা মাথার ত্বকের ক্ষতিগ্রস্ত কোষগুলোকে মেরামত করে চুলের গোড়াকে শক্ত করে আর চুলকে লম্বা করতে সাহায্য করে। এরপর এই দুটো উপাদানকে চামচের মাধ্যমে ভালো করে মিক্স করে নাও। খুব ভালো করে মেশালেই দেখবে খুব সুন্দর একটা সিরামের মতো হয়ে যাবে এবং দুটো উপাদান খুব সুন্দরভাবে মিশে যাবে। মনেই হবে না যে তুমি এর মধ্যে অ্যালোভেরার যে ন্যাচারাল থকথকে জেলটা দিয়েছো। খুব ভালো করে নাড়ালে খুব সুন্দর একটা সিরামের মতো মিশে গিয়ে একদম ঘন হয়ে যাবে। এই সিরামটা দিয়ে চুলে স্নান করার আগে তোমরা মাখবে। এটা যদি চুলে লাগাও, বাজারের কন্ডিশনার দামি দামি হেয়ার সিরামের থেকে অনেক ভালো, অনেক সফট করে দেবে তোমার হেয়ারকে আর অনেক বেশি চকচক করবে তোমার চুলকে লম্বা, ঘন, সুন্দর করতে সাহায্য করবে। এছাড়াও চুলের গোড়াকে মজবুত করবে, চুল দ্রুত লম্বা করবে, তাছাড়াও চুলের ঝরা পড়া বন্ধ করবে। তো দেখো বন্ধুরা, এবার দুটো উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর খুব সুন্দর ঘন একটা সিরামের মতো হয়ে গেছে। এই হেয়ার সিরামটা যদি তোমার চুলে লাগাও, চুল রাতারাতি এবং অলৌকিকভাবে দ্বিগুণ হতে সাহায্য করবে আর এটা চুলের সার্বিক স্বাস্থ্যকে ভালো রাখবে। চুলের ভাঙন রোধ করতে অত্যন্ত কার্যকারী। চাল ধোয়া জলে থাকা উপাদানগুলো চুলকে গোড়া থেকে মজবুত করে, যার ফলে চুল কম ভেঙে বা ঝরে যায়, স্বাভাবিকভাবেই চুল দ্রুত বড় দেখায়। আর এটা কিন্তু এশীয় রূপচর্চার পদ্ধতি, যা চুলকে ঘন, সিল্কি আর উজ্জ্বল করতে সাহায্য করে। বহু প্রাচীনকাল থেকে মানুষ চাল ধোয়া জলকে চুলের বৃদ্ধির জন্য, চুলের লম্বা হওয়ার জন্য ব্যবহার করে আসছে। তো এটা যদি এইভাবে তোমরা ব্যবহার করতে পারো, চুলের ভাঙা রোধ হবে। এর মধ্যে থাকা কার্বোহাইড্রেট চুলের ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রোধ করবে এবং চুলের ভেতরের অংশকে মেরামত করবে, চুলকে সহজে ভাঙতে দেবে না এবং চুলকে সহজে ঝরে পড়ে যেতে দেবে না। এর মধ্যে থাকা অ্যামিনো অ্যাসিড চুলের কেরাটিন তৈরি করতে সাহায্য করে, যা চুলের গোড়া শক্ত করে দেয় এবং স্মুথ বানায়, স্মুথ বা পিচ্ছিল করে দেয় তোমার চুলকে।
এর মধ্যে থাকা স্টার্চ, এই চালের মধ্যে যে স্টার্চটা জমা হয় এই একদিন ধরে এইভাবে ভিজিয়ে রাখার ফলে যে স্টার্চি ওয়াটারটা হয়ে যায়, এটা প্রাকৃতিক আস্তরণ তৈরি করে যা চুলের রুক্ষভাব দূর করে চুলকে খুব সুন্দরভাবে শাইনি করে দেয়, ফলে স্পা লাইক শাইন তোমার চুলে আসে। তো বন্ধুরা এবার খুব ভালো করে কিন্তু সিরামটা আমি শ্যাম্পু করার আগে চুলে লাগিয়ে নেব, লাগিয়ে কিন্তু আধ ঘন্টা রাখবে, তারপর শ্যাম্পু করে ধুয়ে নেবে। এরপর জল দিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে নেবে। তো শুকিয়ে ভালো করে চুলটা টাওয়াল ড্রাই করে নেবে। এইভাবে করে যদি তোমরা চাল ধোয়া জলকে ফেলে না দিয়ে ব্যবহার করতে পারো তাহলে এটা কিন্তু চুলের জন্য অনেক ভালো উপকারী। ইভেন তোমরা যখন ভাত করো সেই ভাত করার আগে যদি চাল ধোয়া জলটা ফেলে না দিয়ে চুলে ব্যবহার করো, চুলে এইভাবে মেখে নিতে পারো স্নান করার আগে, তারপরে নর্মাল চুলটা ধুয়ে নেবে, 1 ঘন্টা রেখে চুলটা টাওয়াল ড্রাই করে নেবে। করে নেওয়ার পর চুলের গোড়া বেশিক্ষণ কিন্তু ভিজে রাখবে না, চুল শুকিয়ে নেবে, তোমরা বাতাসে ভালো করে হেলিয়ে হেলিয়ে চুলটাকে শুকিয়ে নেবে। তো এইভাবে চাল ধোয়া জলকে যদি ইউজ করো আর এইভাবে শুকিয়ে নাও তো দারুণ সুন্দর শাইন আসবে, কোঁকড়া চুল তোমার সোজা হতে শুরু করবে, চুল স্ট্রেট হবে, চুল লম্বা ঘন হয়ে উঠবে এবং হেয়ার গ্রোথ খুব দ্রুত ফাস্ট হবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে আমার চুলটা। আর তাহলে আজকের রেমেডিটা ট্রাই করো, ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলিতে। সো ইয়া গাইস, দ্যাটস ইট ফর টুডে। আই হোপ আজকের প্রেজেন্টেশন তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করো, নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না ফর মোর সাচ ভিডিওস। তো চলো আজকের জন্য এতটাই। স্টে টিউন, টেক কেয়ার, বাই বাই।